হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল দ্য লেজি কুইন। অনেকদিন পর ভিডিও আপলোড করছি। আমি নায়কা থেকে শপিং করলাম, তো অনেকগুলো মেকআপ কিটস কিনেছি। আমি ইনসাইটের মেকআপ কিটসটাই বেশি প্রেফার করেছি, আর একটা কিনেছি ফিটমি মেবেলিনের। চলো তোমাদের আনবক্সিং করে সবকটা দেখাই। Hope you guys enjoy my video. Please like, share and subscribe my channel. Ta-ta!